তো হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে ইউটিউবে। তো এই হর্ন সার্কিটটা আগেরবারে টেস্ট করা হয়নি, তো আজকে টেস্ট করছি। তোমরা ভিডিওটি দেখতে থাকো, কেমন বাজছে দেখো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু করে লাইক করবে, আর যদি কারো হর্ন প্রেসার বোর্ড যা কিছু লাগে তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়াই থাকে বা দেওয়া থাকবে। ভালো থাকবে বন্ধুরা।